হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তো আমি আবারও একটা স্কিনিং ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা তো অবশ্যই বুঝতে পেরে গেছো যে কি স্কিনিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো হ্যাঁ, আমাকে একজন রিকোয়েস্ট করেছে যে হাঁটো এবং হাঁচো ফেলো। তো মানে হাঁটতে হাঁটতে হাঁচো ফেলতে হবে। তো যাই হোক, আমি এখন বাইরে যেতে পারছি না, বাচ্চা আছে বুঝতেই পারছো। তো এই জন্য বারান্দাতেই আমি এই ভিডিওটা যতটা পারছি, যতটা সম্ভব করছি আর কি। পরে যদি কখনো সম্ভব হয় তাহলে বাইরে গিয়ে আমি এই ভিডিওটা বানাবো। তো চলো এখন পুরো ভিডিওটা দেখতে থাকো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। আর বেশি করবো না, মেয়ে আজকে ঘুমাইনি, মেয়ে বসে খেলা করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমি একটা নিয়েছি স্ক্রিনজিং করার জন্য। তো চলো। দুটো হয়ে গেল। চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা। আপনি চোখের জল বেরিয়ে গেল। 12টা, 13টা, চোদ্দটা। পনেরোটা। দেখি কটা করতে পারি, আর 5টা করতে পারি নাকি, দেখি 20টা।
এই যে দেখো আমার মেয়ে খেলা করতে করতে চলে আমার কাছে আজকে আসবে। তা আর করা যাবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আবারও বলছি। আর নেক্সট কি ভিডিও, কি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও কমেন্টে জানিও, অবশ্যই করার চেষ্টা করব। আর তোমরা কি কেউ ইটিং চ্যালেঞ্জ দেখতে চাইছো তাহলে অবশ্যই কমেন্ট করো যে কি ইটিং চ্যালেঞ্জ করবো। তো চলো টাটা, টাটা দিতে হবে, টাটা দিতে হবে, টাটা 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 টাটা, ভালো থেকে সুস্থ।